শীতকাল মানেই হলো কাশির সিজন। আর কাশির সাথে সাথেই আসে বিভিন্ন কাপ সিরাপ। অনেক সময় দেখা যায় বাজার চলতি বিভিন্ন কাপ সিরাপে কাশি তো সারেই না, উল্টে ঘুম ঘুম ভাব এবং একটা তন্দ্রাচ্ছন্ন ভাব এসে যায়। এর হাত থেকে পরিত্রাণ পেতে সবথেকে ভালো সলিউশন হলো বাড়িতেই বানিয়ে নিন নিজের কাপ সিরাপ। আজকে শেখ ওয়াসিফ আলী আপনাদেরকে শেখাবে কিভাবে বাড়িতে বানানো যায় কাপ সিরাপ, তাই পুরো ভিডিওটি খুঁটিয়ে মন দিয়ে দেখুন। বাড়িতেই বানান আপনার কাপ সিরাপ এবং কাশি সম্পূর্ণরূপে নির্মূল করুন। তো প্রথমেই আমি আপনাদের বলবো যে কি কি নিতে হবে এই সিরাপ বানানোর জন্য, কাশির সিরাপ বানানোর জন্য। প্রথমেই দেখাচ্ছি আপনাদের। দেখুন, এই যে ফ্রেশ মৌরি নিয়েছি হাফ কাপ। নেক্সট কি না, তাল মিছরি নিয়েছি হাফ কাপ মতো। আর কি করতে হবে না, যতটা পরিমাণ মৌরি নেবো তার ডবল পরিমাণ জল লাগবে, বা যতটা পরিমাণ তাল মিছরি নেবো তার ডবল পরিমাণ জল লাগবে, ঠিক আছে? তাহলে হাফ কাপ নিয়েছি, তাহলে 1 কাপ জল লাগবে, ঠিক আছে? এবার আমি আপনাদের প্রথমেই বলি, এই মৌরি, এই যে শুকনো মৌরি কিন্তু কাজটা হবে না। কি করতে হবে, প্রথমে আপনাদের এই মৌরিটাকে 24 ঘন্টা জলে ভেজাতে দিতে হবে, ঠিক আছে? সেই ভেজানো মৌরির যে জলটা সেটা ফেলে দিয়ে সেই মৌরিটা দিয়ে কিন্তু কাজটা হবে। আমি আপনাদের দেখাচ্ছি, আমার কাছে ভেজানো মৌরি, 24 ঘন্টা ভেজানো মৌরি আছে। ফার্স্ট আমি কি করব না, 1 কাপ জলে এই তালমিজরিটা ফোটাতে শুরু করি। এই তালমিজরিটা যদি না গলে যায়, যদি না মিশে যায়, তাহলে তো কাজ হবে না। তা ফার্স্ট এটাকে আগে আমি গলাতে দিই, তারপর আমি বাকি জিনিসগুলো দেখাচ্ছি আপনাদের। দেখতে থাকুন, খুব ভালো লাগবে। তাহলে ফার্স্ট আমি এটাকে ফোটাতে দিচ্ছি 1 কাপ জলে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই যে জলটা দিলাম। পুরো কাজটা কিন্তু হবে ইন্ডাকশানে, ঠিক আছে? আপনারা গ্যাসও করতে পারেন, যার যেটা সুবিধা মতো আপনারা করবেন। তালমিজরিটা এর মধ্যে ঢেলে দিচ্ছি, ঠিক আছে? ইন্ডাকশন চালু করি। 1100 দিয়ে আছে, এটা 1100 দেবেন না, এটা কমিয়ে 700 করে দিলাম। এটা ফুটতে থাকুক। যখনই গলে যাবে তখন এটাকে আমরা স্টপ করে দেবো। তারপর কি করব না, এই যে মৌরিটাকে যে জলেতে ভেজাতে দেওয়া ছিল, সেই মৌরিটা জলে যে ভিজতে দেওয়া ছিল 24 ঘন্টা, সেই জলটা ফেলে মৌরিটা ছেঁকে আমাকে এর মধ্যে দিতে হবে। আরও এক্সট্রা 1 কাপ জল আমাকে দিতে হবে, ঠিক আছে? দেখুন, দেখতে থাকুন, খুব ভালো লাগবে। দেখুন কত সুন্দর ফুটছে, দেখুন। একটু নাড়িয়ে দিই। দেখুন জলটা কি সুন্দর একটা কালার নিচ্ছে তাল মিছরিটার জন্য, তাই না? দেখতে থাকুন। দেখুন জিনিসটা কি সুন্দর ফুটছে, দেখুন। আমি আবার একটু নাড়িয়ে দিই। তাল মিছরির যে বড় দানাগুলো, সেই দুটো এখন গলতে বাকি আছে, বাকিগুলো সব গলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার নিয়েছে, তাই না? একটা ব্রাউন কালার, আমার তো খুব ভালো লাগছে। দেখুন পুরোটাই ফুটে গেছে। আমি এবার ইন্ডাকশানটা অফ করে দিচ্ছি, ঠিক আছে? ইন্ডাকশানটা অফ করে দিলাম। এরপর কি করব, যে 24 ঘন্টার যে ছাঁকা যে মৌরিটা, সেটা দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। এই যে মৌরিটা, এটা কিন্তু হাফ কাপই। এটা ভিজেছে তো 24 ঘন্টা, ওই জন্য ফুলে ফেপে এরকম হয়ে গেছে, মনে হচ্ছে অনেকটা বেশি আছে, কিন্তু এটা হাফ কাপই মৌরি। এইটা আমি কি করব, এর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আস্তে আস্তে এর মধ্যে ঢেলে দিচ্ছি আমি। দিয়ে দিলাম। এরপর কি করতে হবে আমাকে, বললাম আরও 1 কাপ জল লাগবে, তাই না? তাহলে আরও 1 কাপ জল দিচ্ছি আমি। ঠিক আছে? এরপর এটাকে আমাকে ফোটাতে হবে, ঠিক আছে? দেখুন অনেকটা অনেকটা জায়গা নিয়েছে, দেখুন অনেকটা হয়ে গেছে। তাহলে এটাকে আমাকে ফোটাতে দিতে হবে। তাহলে এটা ফুটতে থাকবে, একদম খুব বেশি আছে না, হালকা আছে।
এটা যখন ফুটে ফুটে এর অ্যামাউন্টটা 2 কাপ জল দিয়েছি, 2 কাপটা যখন 1 কাপে চলে আসবে তখন এটাকে আমি নামিয়ে নেব, ঠিক আছে। তাহলে এটা হোক এখন। দেখুন জিনিসটা আস্তে আস্তে ফুটছে কিন্তু, তাই না, জিনিসটা ফুটতে শুরু করেছে। এটা একদম জলটা মরে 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 অনেক ঘন হয়ে যাবে, ঠিক আছে। যত ঘন করবেন তত বেশি দিন রাখতে পারবেন, ঠিক আছে। দেখুন ফুটতে ফুটতে কতটা, দেখুন জলটা মরে গেছে, অলমোস্ট 1 কাপের মতো চলে এসছে। আর 2-4 মিনিট আমি এটাকে ফোটাবো, তারপরে এটাকে আমি নামিয়ে নেব, ঠিক আছে। প্রথমেই বলেছিলাম আপনাদেরকে 2 কাপ জলটা যখন 1 কাপে চলে আসবে তখন এটাকে আমি বন্ধ করে দেবো, ঠিক আছে। বন্ধ করে দেওয়ার পর কী হবে, এটাকে নামিয়ে নেবো আমি বন্ধ করার পর। তারপর এরকম অবস্থাতে আমি 24 ঘন্টা এটাকে রেখে দেবো, ঠিক আছে। রেখে দেওয়ার পর কী করব, আচ্ছা এটা অনেকটা ফুটে গেছে, আমি এটা আর একটু স্লো করে দিই, আর 2 মিনিট রাখি, তারপর একটু নামিয়ে দেবো। তো যেটা বলছিলাম, তো এটাকে নামিয়ে আমি কি করব, 24 ঘন্টা রেখে দেবো। 24 ঘন্টা রেখে দেওয়ার পর আগামীকাল কি করতে হবে, আমাকে হালকা একটু গরম করে নিতে হবে। তারপর এটাকে ছেঁকে নিতে হবে, ছেঁকে নিয়ে কোনো বোতলে বা কোনো কাঁচের শিশিতে আমি ভরে নেব। ভরে নিয়ে এটাকে আমি রেফ্রিজারেটরে রেখে দেবো, ঠিক আছে। তাহলে এটাকে হয়ে যাবে আমার এই সিজনের জন্য কাপ সিরাপ। এখন আপনাদের মনে প্রশ্ন হতেই পারে, আমি রেফ্রিজারেটরে কেন রাখবো এটা। আর রেফ্রিজারেটর এই কারণেই রাখবো, কারণ এটা তো আমার সবসময় লাগবে না। যতটা লাগবে ততটা বের করে একটু হালকা গরম করে তাতিয়ে নেবেন, দিয়ে চুমকে চুমকে এটা খাবেন। তাহলে কি হবে না, গরম গরম খেলে কি আপনাদের গলায় আরাম হবে, ঠিক আছে। আর একটা কারণ হলো এই মৌরির মধ্যে থাকে ক্যারোটিনয়েডস, যা আমাদের যে গলার যে টিস্যুগুলো আছে, এপিথেলিয়াল সেলগুলো আছে, সেগুলোর জন্য খুবই আর কি মানে ভালো। ওই যে খুসখুসে আমরা যে গলা খুসখুসনি যে একটা মানে কি বলবো স্বভাব বা একটা কি বলবো অস্থিরতা, একটা গলা খুসখুসুনি, সেটা কিন্তু ভালো হয়ে যাবে, ঠিক আছে। চুমকে চুমকে খাবেন। দেখুন এটা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি, ঠিক আছে। ইন্ডাকশনটা ফার্স্ট অফ করে দিই। এরপর কি করব, এটাকে আমি নামিয়ে নিচ্ছি, ঠিক আছে। নামিয়ে নিয়ে এটাকে আমি এইরকম অবস্থায়, দেখুন অলমোস্ট 1 কাপের মতোই চলে এসছে, ঠিক আছে। এটাকে আমি 24 ঘন্টা ঢাকা দিয়ে রাখবো, ঠিক আছে। ঢাকা দেওয়ার পর এটা কী করবো, কী বললাম, আগামীকাল এটাকে হালকা গরম করে এটাকে আমি ছেঁকে কোনো বোতলে বা কাঁচের শিশিতে রেখে দেবো। তাহলেই হয়ে যাবে এটা আমার এই সিজনের জন্য কাফ সিরাপ, ঠিক আছে। এটা আমি ফোটাতে দিচ্ছি আবার। এটা 24 ঘন্টা রাখা ছিল, এই মৌরিটা ভেজানো। এটা একটু ফুটে গেলে এটাকে আমি ছেঁকে নেবো, এই যে দেখেছেন ছাঁকুনি দিয়ে ছেঁকে নেবো গ্লাসে। তারপর একটু ঠান্ডা হয়ে গেলে এটা আমি কোনো একটা শিশিতে বা কোনো প্লাস্টিকের বোতলে এটা আমি ভরে রেখে দেবো। তাহলে এটা আমার হয়ে যাবে এই সিজনের জন্য কাফ সিরাপ, যেটা আমার 10 দিন মতো থাকবে, ঠিক আছে। ফ্রিজে রাখলে আরও বেশি থাকবে, এই জন্য আমি আগে বলেছি ফ্রিজে রাখার কথা, ঠিক আছে। দেখা গেছে, এরপর আমি এটা বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে এটা নামিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেছে বাড়িতে বানানো কাপ সিরাপ, যেটা ভীষণ রকম কার্যকারী। কি কঠিন ব্যাপার তাই না বন্ধুরা, কিন্তু দেখুন কত সহজভাবে জিনিসটা তৈরি হয়ে গেল। কঠিন ব্যাপারকে সহজ করে তোলাই আমাদের কাজ। পেয়ারা নিউট্রিশন সর্বদা আপনার সঙ্গে, আপনার পাশে।